ছোট্ট বাচ্চাদের মা বাবাদের ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ান বিউটি। সর্দি কাশি সারাক্ষণ বাচ্চাদের লেগেই থাকে। সর্দি কাশি বছরে 4 থেকে 5 বার যদি তোমার বাচ্চার হয়ে থাকে তাহলে এটা নর্মাল, এটা নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। কিন্তু তার থেকেও যদি বেশি হয়, তোমার মধ্যে প্রায় 10 থেকে 12 দিন সে স্কুলেই যেতে পারছে না, তাহলে তার ঘন ঘন সর্দি কাশির ধার থাকে। এই সর্দি কাশি যে ঠান্ডা লেগেই হবে সব সময় এর কোনো কথা নেই। এত বাইরে পলিউশন, তাছাড়া অন্য কিছু ফ্যাক্টর কাজ করে যার জন্য আমাদের বাচ্চাদের সর্দি কাশি লেগেই থাকে। এই ফ্যাক্টরগুলো কি, যার জন্য অ্যালার্জি হয়, সেটাই আমি তোমাদের সাথে আলোচনা করব। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে জ্বর কমে গেলেও আমাদের বাচ্চাদের সর্দি কাশি প্রায় তারপরেও জ্বরের পরেও 10-12 দিন লেগে থাকে। এটা কি কিন্তু আমাদের দেখছি শুকনো কাশি, খুসখুসে কাশি হচ্ছে, ঘুমানোর সময় মাঝে মাঝে 2-1টা হাঁচি হচ্ছে, কিন্তু কখনোই দেখা যাচ্ছে না কোনো সর্দি টর্দি পড়তে। এগুলো তোমাদের জানতে হবে, তখন আমরা কি ওষুধ দেব। এর কি কোনো ওষুধ আছে? না, এর তেমন ওষুধ নেই। এগুলো হচ্ছে অ্যালার্জির কাশি। এই অ্যালার্জির কাশি কি কারণে হয়? শুধুমাত্র ডাস্ট অ্যালার্জি থেকেই কাশি হয় তা নয়। অ্যালার্জির কাশি তোমার বাচ্চা আরশোলার থেকে অ্যালার্জি হতে পারে, কুকুর বিড়াল এদের লোম থেকে অ্যালার্জি হতে পারে, ডিওড্রেন্ট থেকে অ্যালার্জি হতে পারে, তারপরে যে কোনো স্ট্রং স্মেল থেকে তোমাদের অ্যালার্জি। ছাড়া মানসিক চাপ, বলবে বাচ্চারা আবার কি মানসিক চাপ, তারাও তো স্কুলে যায়, সেই ধরনের চাপও তো দেখা দেয় তাদের মধ্যে। সেই মানসিক চাপ, সাথে পরিবেশ, দূষিত পরিবেশ, রান্নার ধোয়া, তারপর তোমার কোনো মশা মারার উগ্র স্প্রে বা ব্লিচিং পাউডারের গন্ধ, এই যে কোনো কিছু থেকেই তোমার বাচ্চার অ্যালার্জি হতে পারে। কি করে বুঝবে তুমি তোমার বাচ্চার কি করে অ্যালার্জি? তোমাকেই বুঝতে হবে, ডাক্তার বা অন্য কেউ বুঝতে পারবে না। ধরো তুমি দেখছো যে মশা মারার ধূপ জ্বালিয়েছো, খানিকক্ষণ বাদে হয়তো সঙ্গে সঙ্গে রিয়াকশন হলো না, কিছুক্ষণ বাদে তোমার বাচ্চা কাশছে বা সেদিন রাত্রে ঘুমানোর সময় কাশছে, তারপরের দিনটা মশা মারার ধূপটা জ্বালালে না, দেখলে যে কাশি হচ্ছে কিনা, দেখলে হলো না, তাহলে বুঝতে হবে আমার বাচ্চার মশা মারার ধূপ থেকে হয়েছে। এছাড়া কোনো স্ট্রং পারফিউম তুমি ইউজ করেছো, তোমার বাচ্চার অ্যালার্জি হয়ে যাচ্ছে, তাহলে তোমাকে সেই পারফিউমটা অ্যাভয়েড করতে হবে। আমার মেয়ের এই ফ্যাক্টরগুলোর জন্যই প্রচণ্ড সর্দি কাশি লেগে থাকতো ছোটোবেলায়। আস্তে আস্তে ধীরে ধীরে তারপর সেই ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হয়ে উঠেছে। সেই নিয়ে ওয়েদার চেঞ্জের কথা এখানে আমি বলছি না, ওয়েদার চেঞ্জে তো হয়, সেটা সর্দি কাশি ঠান্ডা লাগা, কিন্তু এই অ্যালার্জির জন্যও বাচ্চার প্রচুর সর্দি কাশি হয়। আর বিশেষত আমরা এই অ্যালার্জির কাশি হলে তুমি ওষুধ যে বলতে পারো সেরকমভাবে আছে তা নয়, সিমটোম্যাটিক ওষুধ আছে। যদি অ্যালার্জির কাশি থেকে তোমার বাচ্চা খুব কাশছে, কাশির ওষুধ দিতে পারো, তাহলে প্যারাসিটামল দিতে পারো বা ঠান্ডা লাগার ওষুধ দিতে পারো। কিন্তু আবার কখনো কখনো নাকের ড্রপও দিতে পারো, নাকে যে আমাদের ন্যাজাল ড্রপগুলো পাওয়া যায়, তো তুমি বাড়িতে ন্যাজাল ড্রপ বানিয়েও নিতে পারো। 30 ml জল নেবে, 1 ounce জল, তার থেকে 1 চিমটে মতো নুন নিয়ে সেটাকে জলে ফোটাবে, ফুটিয়ে একটু ঘন করে নিয়ে সেটা ঠান্ডা করে একটা বোতলের মধ্যে রেখে দেবে, ড্রপারের সাহায্যে সেই ড্রপটা দেবে। সর্দি কাশি বাচ্চাদের 3-4 দিনে, 4 থেকে 5 দিনে এই অ্যালার্জির কাশি কমেই যায়। তবে যদি বাচ্চার ঘন ঘন কাশি হতে হবে তাহলে তোমরা অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবে, এবং ডাক্তার একটা অ্যালার্জির কাশি একবার হলো ট্রিটমেন্ট করলো সেটাতে কমে যাবে তা নয়। এটা যদি মারাত্মকভাবে হতে থাকে তাহলে তোমাকে একটা বিশেষ কোনো টেস্টের কথা ডাক্তাররা বলবে, সেটাতে অ্যাকুরেট বোঝা যাবে তোমার বাচ্চা কোথা থেকে বেশি ভুগছে। যদি বাচ্চা খুব অসুস্থ হয়ে পারে, মানে একদম 1 মাসের ওপর জ্বর থাকছে, কিছুতেই কমছে না, তোমাকেই বার করতে হবে যে তোমার বাচ্চার কী থেকে কাশি হচ্ছে। আমার মেয়ের ক্ষেত্রে বলি, আমার মেয়ের প্রতি বছর যখন এই বর্ষাকালটা আসে, বর্ষাটা যখন চলে যায় ঠিক সেই সময় মারাত্মক কাশি হতো। কাশিতে ঘুমাতে পারতো না, শুতে পারতো না, বসতে পারতো না, সারাদিন প্রায় 1 মাস এরকম চলতো। আমি অনেক ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এই বর্ষার রোগটা বার করেছি। বর্ষার রোগটা আমার বার করতেও প্রায় প্রথম বছর বুঝিনি, দ্বিতীয় বছর বুঝেছি। তারপর থেকে সিমটোম্যাটিক ট্রিটমেন্টে না গিয়ে আমি একটা কোর্সের মাধ্যমে আমাকে বাচ্চাকে একটা ইনহেলার, তারপরে ঠান্ডা লাগার যে ওষুধ, সেগুলো প্রায় এটা আমি 6 মাস মতো কোর্স করিয়ে তারপরের বছর যখন আবার ঠান্ডা এই সিজনটা আসে তার আগে থেকে
এটা স্টার্ট করে এখন আপাতত 2-3 বছর এই প্রসেসটা চালানোর পরে একটু স্টেবল হয়েছে। তোমরাও চেষ্টা করো কি থেকে তোমার বাচ্চার এই কাশি হচ্ছে, কারণ শুকনো কাশি আর হাঁচি এই জিনিসগুলো কিন্তু সর্দি থেকে, জ্বরের পরে যে সর্দি হয় বা ঠান্ডা লেগে যে সর্দি হয় সে থেকে ম্যাক্সিমামটা হয় না, সেটা অ্যালার্জির কাশিই হয়ে থাকে। সেটা তোমাদের খুঁজে বার করতে হবে। নেই, যখন বাচ্চা রাতে ঘুমাতে যাচ্ছে তখনই কাশি হচ্ছে, তখনই খুসখুসে কাশি, কিছুতেই ঘুমাতে পারছে না দিনে, তাহলে কেন ডাক্তার দেখাবো? অ্যালার্জির কাশির থেকেই, যেসব বাচ্চাদের অ্যালার্জির কাশি হয় তাদের পরবর্তীকালে হাঁপানির টান থাকে এবং সবসময় না দেখা যায় ঘর করছে, একটা শুকনো বুকের ওপর দিকে আপার রেসপিরেটরি ট্র্যাকে এই ধরনের সমস্যাগুলো হয়। একটা ঘর নাকের ভেতরে একটা ফরফর আওয়াজ হয়। এগুলো অনেক ক্ষেত্রে মানে ধরো 100টা বাচ্চার মধ্যে 30টা বাচ্চার পরের ক্ষেত্রে হাঁপানি দেখা দেয়। এবার হাঁপানি কি সবসময় এরকম করলেই কি হাঁপানি হয়? না, ওরম করলেই হাঁপানি হয়। তুমি আর্লি স্টেজে হাঁপানিটা হচ্ছে কি করে বুঝবে? এই যে আমাদের এই যে গলার হাড়টা আছে এইখানটা দেবে, এইখানটা এরকম দপ করছে। এই জিনিসটা যখনই হবে তখন বুঝবে তোমার বাচ্চার হাঁপানি হচ্ছে বা শ্বাসে কষ্ট হচ্ছে ভেতর থেকে। সঙ্গে সঙ্গে ইনিশিয়াল স্টেজেই ডাক্তার দেখিয়ে তার জন্য যদি তোমাদের নেবুলাইজার দিতে বলে বা ইনহেলার দিতে বলে সেটা অবশ্যই দিয়ে নেবে, কারণ কোনো কিছু বেশি হয়ে গেলে সারাতে সমস্যা সামান্য স্টেজেই সারিয়ে নেওয়া যায়। যেসব বাচ্চা অপুষ্টির শিকার, মানে অনেকেই বাচ্চারা খাওয়া দাওয়া করে না, আমার ছেলে মেয়েও এর মধ্যে পড়ে, তাদের সর্দি কাশির সম্ভাবনাটা বেশি থাকে। ভিটামিনের অভাব হলেও বাচ্চাদের সর্দি কাশি বেশি হয়। ভিটামিন ডি, এ আর সি যদি সাফিসিয়েন্ট থাকে তাহলে সর্দি কাশিটা অনেকটা আটকানো যায়। ভিটামিন সি আমরা লেবুতে পাই, ভিটামিন এ আমরা গাজর, পেঁপে এগুলোতে পাই। ইয়েলো কালারের ফ্রুটসে মোটামুটি ভিটামিন এটা পাওয়া যায়। আর ভিটামিন ডি আমরা মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খাই। এছাড়া দই খাওয়ালেও, প্রোবায়োটিক যে দইগুলো পাওয়া যায় ওগুলো খাওয়ালেও অ্যালার্জিটা অনেকটা কমানো যায়। চেষ্টা করবে তোমরা এগুলো খাওয়ানোর জন্য। আর এক ধরনের মিথ থাকে যে সর্দি কাশি হলে কলা খাবে না। কখনোই না, সর্দি কাশি হলে কোনো রকম কোনো খাবার বন্ধ করবে না। বাচ্চা যেরকম খাবার খায় সেরকমই খাবার খাওয়াবে। তবে একটা সাজেশন দিতে পারি, তোমরা লিকুইড খাবার সবচেয়ে বেশি খাওয়াবে, আর লিকুইড উষ্ণ খাবার যেমন চিকেন স্যুপ খাওয়াবে। আর যারা ভেজিটেরিয়ান তারা ভেন্ডি মানে ঢ্যাঁড়স, লেডিস ফিঙ্গার খাওয়ালে বাচ্চার কাশি অনেকটা কমে থাকে। চিকেন স্যুপেও অনেকটা কমে থাকে। লেডিস ফিঙ্গারের স্যুপ আর চিকেন স্যুপ তোমরা গরম করে অন্তত একটু গরম দুবার খাওয়াবে। আর যেসব বাচ্চাদের যখন এরকম রাতে খুশখুশি, সারাদিন তো কিছু হচ্ছে না, তাহলে কেন? সারাদিন থেকে যে রাতে আটকানোর জন্যই তোমাকে সারাদিন এই প্রসেসটাই চালাতে হবে। বাচ্চাকে বারবার একটু লিকুইড খাবার বেশি দেবে, জল খেতে দিলে একটু উষ্ণ গরম জল দেবে, কখনো ঠান্ডা জল খাওয়াবে না। আর 1 বছরের ওপরে হলে তাকে তুমি মধু দিতে পারো, দিনে 2 বার 1 চামচ করে মধু দিতে পারো, তাতেও অনেকটা রিলিফ পাওয়া যায় সাময়িক। কিন্তু অ্যালার্জির কাশি একটা ট্রিটমেন্টের মাধ্যমেই ঠিক হয়। এই সামান্য ঘরোয়া ট্রিটমেন্ট বা টেম্পোরারি ওষুধে ঠিক হয় না। এই অ্যালার্জির কাশি শুরু হয় অ্যালার্জেনের মাধ্যমে। তোমার অ্যালার্জির কাশি হলে তার সাথে যে কেমিক্যাল রিয়াকশানটা হচ্ছে, যেই পার্টিকেলসটার জন্য তোমাদের কাশি হচ্ছে, সেইটা বাচ্চার শ্বাসনালীর সাথে ঢুকে গিয়ে কিছুটা রিয়াকশান করে শ্বাসনালীটাকে ছোট করে দেয়। এবার যখনই বাচ্চা শ্বাস নিতে যাবে তখন এয়ার ফ্লোটা কম হয়ে যায় আর বাচ্চার কাশি হয়। এই জন্যই কিছু জিনিস মেনে রাখলেই অ্যালার্জি কাশিটা দূরে করা যায়। তুমি তো প্রথমে ডায়াগনোসিস করতে হবে তোমার বাচ্চার কী থেকে অ্যালার্জি কাশি হচ্ছে। সেই জিনিসটা যদি ডায়াগনোসিস করে ফেলতে পারো তাহলে সেখান থেকে বাচ্চাকে দূরে রাখতে পারো। আর যদি দূরে না রাখতে, আর যদি ডায়াগনোসিস না করে উঠতে পারো তাহলে যে প্রথমেই যেসব লোকেদের বা বাড়িতে যার সর্দি কাশি হচ্ছে তাদের কাছে বাচ্চাকে একদম যেতে দেবে না। বাচ্চার যেহেতু অ্যালার্জি হয়, আর যেসব বাচ্চাদের ইমিউনিটি একটু কম থাকে তাদের এই সর্দি কাশির ধাক্কা তার লেগে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। বাচ্চাকে সবসময় যখনই ঠান্ডা বা চেঞ্জ হবে বা অতিরিক্ত ঠান্ডায় নাক মুখ ঢেকে
ঠিকঠাক জামা কাপড় পরাবে। একটু একটু ঠান্ডা পড়ছে, তুমি তখনই বাচ্চাকে একটা হালকা স্কার্ফ পরিয়ে বাইরে বের করবে। অতিরিক্ত ঠান্ডায় বাইরে বের করলে মাস্ক পরিয়ে নাক, মুখ, কান যেগুলো দিয়ে আমাদের হাওয়া ঢোকে সেই জায়গাগুলো বন্ধ করে বাইরে বের করবে। বাইরে থেকে এসেই ফ্রিজের জল দেবে না, রুম টেম্পারেচারের জল চেষ্টা করবে দেওয়ার। বাচ্চারা অনেকেই বায়না করে, কিছু করার থাকে না, তাও তোমরা ফ্রিজের কোনো ঠান্ডা জিনিস বা ঠান্ডা জল বের করে খানিকক্ষণ রুম টেম্পারেচারে রেখে অন্তত মিনিমাম 15-20 মিনিট তারপরে বাচ্চাকে দাও। আবার এসিতে থাকছে বাচ্চা, এসি থেকে বেরিয়েই হুট করে গরমের মধ্যে চলে গেল, এসব জিনিস যেন না করে। আর অনেক বাচ্চাদের ভিড়ে শ্বাসকষ্ট হয় গরমে, যাতে অ্যালার্জিটা না হয়, সংক্রমণটা যাতে না হয়, তার জন্য ভিড়টাকে এড়িয়ে চলবে। যেসব বাচ্চাদের অ্যালার্জির প্রবণতা বেশি তাদের ছোটোবেলা থেকে শেখাতে হবে আমরা যথা হঠাৎ করে নাক মুছে নিলাম হাত দিয়ে, হাত ধুলাম, তারা বারবার তাদের হ্যান্ড ওয়াশ করার অভ্যাস করাতে হবে। হ্যান্ড ওয়াশ করালে হাতের মাধ্যমেই তো আমাদের জীবনীটা শরীরের মধ্যে ঢোকে, সেটা অলওয়েজ একটা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে রাখবে। স্কুলে গেলেও হ্যান্ড স্যানিটাইজার দিয়ে রাখবে, ছোট থেকেই ব্যবহার করা শেখাবে। বাইরে গেলেও বারবার যেন হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে, রুমাল যেন ব্যবহার করে। পাশে কথা না বললেই নয়, বাচ্চা যদি আমার ডাক্তার বারবারই বলেন এই কথাটা, দেখবে বাচ্চা যদি খুব আনন্দে থাকে, সাফিসিয়েন্ট ঘুম হয়, সবসময় ঘুমের জায়গাটা তোমরা বাচ্চার সবসময় খেয়াল রাখবে, তাহলেই তোমার বাচ্চার সর্দি কাশিটা অনেকটা কমে যায়। আমি দেখি আমার ছেলে খুবই ছোট, ও এই কিছুদিন আগের সপ্তাহে খুব সর্দি কাশি হয়েছিল, তা আমি ঘুমানোর জন্য ওকে 2 দিন স্কুল পাঠাইনি। 2 দিন স্কুল পাঠানোও উচিত নয়, কিন্তু 2 দিন স্কুল না পাঠাতে সে যে একটা পর্যাপ্ত ঘুম দিল সাফিসিয়েন্ট, তাতেই সর্দি কাশিটা চলে গেল আমার। এই জন্যই আমি তোমাদেরও বলছি, সবসময় যে ডাক্তারের কাছে ছুটবে, ওষুধ খাওয়াবে তা না। বাচ্চাকে একটুখানি টায়ার্ডনেস থেকেও এগুলো হতে পারে এই পলিউশনের জন্য, তার চেষ্টা করো পর্যাপ্ত যাতে ঘুমটা হয় সে জায়গাটা অলওয়েজ দেখার জন্য। এবার বলবে তোমরা যে কখন আমরা বুঝবো যে ডাক্তারের কাছে সত্যিই যাওয়ার দরকার আছে, অ্যালার্জি কাশি হয়েছে, বা যখন দেখবে বাচ্চার জ্বর উঠে যাচ্ছে, কিছুতেই প্যারাসিটামল দিয়ে কমছে না, হয়তো 101 জ্বর হলো, দিনে 2 বার জ্বর হলো, ঠিক আছে, কিন্তু এটা যত দেরি, বাচ্চা একটু বড় হলে তাও ওয়েট করা যায়, কিন্তু আমি বলবো বাচ্চার জ্বর এলে 24 ঘন্টার মধ্যেই ডাক্তার দেখানো অবশ্যই ভালো। আর একটু বড় বাচ্চা হলে তাও ওয়েট করতে পারো। আর 1 বছরের নিচে বাচ্চাকে তো একবার জ্বর এলেই ডাক্তার পরামর্শই রাখা উচিত, কারণ অত ছোট, যতদিন না বাচ্চা কথা বলতে পারে ততদিন আমরা বুঝতে পারি না অতটা যে তার শরীরের ভেতর কী হচ্ছে। আর যদি দেখো বাচ্চার সর্দিটা খুব ঘন হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তাহলে আর বাচ্চাকে অসুস্থ যে সেটা বোঝার দুটো ভালো উপায় হচ্ছে, বাচ্চা হয় ঝিমিয়ে আছে আর নাহলে বাচ্চা খিটখিট করছে। বাচ্চারা 102 জ্বরেও দেখবে খেলে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো ব্যাপার না, তাহলে বাচ্চা তোমার ওপে গেছে। আর যদি দেখো বাচ্চা 100 জ্বরেও নেতিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, তাহলে তাদের ডাক্তারখানায় নিয়ে যেতেই হবে। আর খুব তাড়াতাড়ি ব্রিদিং করছে, অনেক সময় ওই যে বললাম গলার কাছটা এরকম দেখবে এখানটা আপ ডাউন করছে, এই যে এই হাড়ের কাছটা এরকম দপ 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 করছে, এখানে যে আমাদের গলার কাছে হাড়টা আছে, তাহলেও বাচ্চার শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। তখনই আবার বাচ্চা অনেক সময় বলে মা কানে ব্যথা করছে, তাহলেও ডাক্তারের কাছে নিয়ে যাবে। কানে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, আমরা বুঝতে পারছি না, বাচ্চা না, একটা কিছুক্ষণ হয়তো ঘুমাতে কাশলো, তুমি একটা ওষুধ দিলে বা একটু হালকা উষ্ণ গরম জল খাওয়ালে, তাহলে কমে গেল, ঠিক আছে। কিন্তু বাচ্চা কাশতে বমি করে ফেলছে, ঘুমাতে পারছে না আর সারা রাত, তাহলে তোমরা অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাও। তিনিই ভালো করে দেখে এবং টেস্ট করে, তোমরা ভাববে যে অযথা ডাক্তারবাবু এতগুলো টেস্ট দিল, এতগুলো টাকার, এই অ্যালার্জি টেস্ট করতে প্রচুর টাকাও লাগে, কিন্তু না, তোমার বাচ্চার যে কিসে অ্যালার্জি, এই যে বললাম আরশোলার পটি বা কুকুর বেড়ালের গায়ে খুশকি থেকেও বাচ্চাদের অ্যালার্জি হয়, সিগারেটের ধোঁকাতেও হয়। আর যেসব বাচ্চাদের বাবারা স্মোক করে বা বাড়িতে কেউ স্মোক করে থাকেন, তাদের বলবো বাচ্চাদের যখনই স্মোক করবে সে যেন
4 ঘন্টা, তারপর আর বাচ্চার ধারে কাছে না আসে। এইগুলো থেকে অ্যাভয়েড করে দেখবে তোমার বাচ্চার কিসে অ্যালার্জি। এটা আমি প্রায় 1 বছর ধরে চেষ্টা করে করে যে আমার বাচ্চার কিসে অ্যালার্জি সেটা বার করতে আমার সময় লেগেছিল। এটা আমার ভীষণ অসুবিধা হয়েছিল। বাচ্চা তো ভুগেই ছিল, আর বাচ্চার কষ্ট হলে অত ছোটো বয়সে মা বাবারাও শান্তি পায় না। অনেক ডাক্তাররা বলে থাকে যে সমুদ্রে নিয়ে গেলে বাচ্চাদের সর্দি কাশি কম হয়। তোমরা সমুদ্রেও বেড়াতে নিয়ে যেতে পারো বাচ্চাদের, তাতে একটু এয়ার ফ্লোটা ভালো হবে, পলিউশন কম যেহেতু এলাকায়, তাতেও অনেকটা বাচ্চা সুস্থ থাকে। আশা করছি আজকের এই সর্দি কাশি নিয়ে বাচ্চাদের যে এসেজ তোমাদের ভালো লেগেছে। অনেক প্রশ্ন থাকে এই রিলেটেড। আমি নিজে এই অ্যালার্জির কাশি থেকে অনেক দিন ভুগেছি বলেই তোমাদের এই টপিকটা নিয়ে আলোচনা করলাম। তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি তার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেল ওয়ান বিউটিকে সাবস্ক্রাইব করো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বোমারও যে বন্ধুরা আছে যাদের ছোট বাচ্চা যারা এই ধরনের সমস্যায় ভোগে তাদের সাথে শেয়ার করো। তাদের যদি একজনও উপকৃত হয় আমার তাহলে খুব ভালো লাগবে। আসি তাহলে বন্ধুরা, আরও অন্য একদিন অন্য একটা বাচ্চাদের সমস্যা নিয়ে তোমাদের সামনে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।